আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাসিবুল ইসলাম। তো বরাবরের মতো আবার আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যাদের ফোনে সাউন্ড কিন্তু অনেক ফোনে কিন্তু সাউন্ড কম থাকে এবং সাউন্ডটা খুবই স্পষ্ট হয় না, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আপনার ফোনের 200 গুণ সাউন্ড কীভাবে বাড়াই নেবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। যাদের ফোনে হালকা অল্প সাউন্ড হয়ে থাকে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো কথা না বেরিয়ে আমি শুরু করবো। আজকে আমি বেশি কথা বলবো না, অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন তো ভিডিওটা। তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি। তো বন্ধুরা, এজন্য কিন্তু আমাদের ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তো এজন্য আমরা গুগল প্লে স্টোরে চলে আসছি। তো গুগল প্লে স্টোরে আসার পরে বন্ধুরা এখানে আমরা সার্চ অপশন পেয়ে যাবো। এখানে লিখে দেবো হচ্ছে ভলিউম বুস্টার, VOLUME, ভলিউম বুস্টার। এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো আমি ভলিউম বুস্টারটা লিখে সার্চ করলাম। এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাপস কিন্তু চলে এসেছে। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখে আমি ইনস্টল করে দিচ্ছি। ছোট্ট একটি অ্যাপস, খুব দ্রুত ইনস্টল হয়ে যাবে। তো আপনাদের আমি প্র্যাকটিক্যাল দেখাই। তো অ্যাপসটি ইনস্টল কমপ্লিট। তো আমি এখানে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর বন্ধুরা এখানে কিন্তু আমার এখানে ওকেতে ক্লিক করে দেবো। অ্যালাউ পারমিশন যা চাই আমরা কিন্তু অ্যালাউ করে দেবো। তো বন্ধুরা এখানে কিন্তু আপনাদের মূল কাজ, তো এখানে আমরা এখানে কিন্তু কর্নারে দেখতে পাচ্ছেন সেটিংস একটি অপশন দিয়ে কিন্তু একটি লোগো দেখাচ্ছে। আমরা এই সেটিংসের উপরে ক্লিক করব। তো করার পরে আমরা এখানে সেটিংসে ক্লিক করে দেব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন শো ভলিউম কন্ট্রোলার, এখানে আপনারা এটা টিকমার্ক তুলে দিবেন। তো আমি টিকমার্ক দিয়ে দিলাম। এবার আপনারা ব্যাক বাটনে ক্লিক করে বেরোয় আসবো। তো বেরোয় আসার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ভলিউম 56 মানে 56%। এখানে কিন্তু এটা হচ্ছে আপনার সেটের ভলিউম। এটা 100 থাকতে পাবে। এটা কিন্তু আপনার সেটের ভলিউম। আপনার ফোনে যে ভলিউমটা আছে সেই ভলিউমটা কিন্তু এইটা। আর এখানে নিচে যেটা দেখতে পাচ্ছেন বুস্ট, এখানে কিন্তু এটা 0% করা আছে। তো এইটাই যে আপনারা যে কয় পার্সেন্ট দিতে পারেন, এখানে কিন্তু আপনাদের নিচে কিন্তু লেখা দিয়েছে দেখতে পাচ্ছেন। এখানে সর্বোচ্চ আপনারা 40% এটা ব্যবহার করতে পারবেন। তার বেশি করলে পারে কিন্তু আপনার স্পিকারের সমস্যা হতে পারে। আপনার স্পিকারটা হয়তো বা ঘ্যানঘ্যানি হয়ে যেতে পারে। তো আমি আপনাদের সাজেস্ট করব এটা আপনারা 20 থেকে 25% দিয়ে রাখবেন। দিলে পারে কিন্তু আপনাদের ফোনে যে সাউন্ড আছে তার থেকে দ্বিগুণ সাউন্ডে কিন্তু আপনারা গান হোক আর যেটাই হোক শুনতে পারবেন। তো এইভাবে আশা করি আপনারা চাইলে এই অ্যাপসটি ইনস্টল করে আপনারা এটা খুব সহজেই কিন্তু ব্যবহার করতে পারেন। আর যে সেটিংসগুলো আর একটি ফোনে কিন্তু 3টে স্পিকার থেকে থাকে। একটা হচ্ছে লাউড স্পিকার, একটি মাউথ স্পিকার এবং একটি মিউজিক স্পিকার থাকে। তো এখানে যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এই স্পিকারটা কিন্তু এখানে একটি দেখতে পাচ্ছেন ছিদ্র আছে, ছোট ছোট ছিদ্র। এখানে দেখতে পাচ্ছেন একটি স্পিকার আছে। এই স্পিকার কিন্তু এটার কাজ কিন্তু এটা আছে মাউথ স্পিকার। এটার কাজ হচ্ছে আপনার যার সাথে কথা বলছেন তার কাছে কথাটা পৌঁছে দেয়া। তো এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও দেখতে পাচ্ছেন সেটা। তো এখানে কিন্তু সাধারণভাবে অনেক নোংরা যে থাকে, কারণ এটা হচ্ছে উপর পার্ট এবং নিচ পার্টও নোংরা দিয়ে থাকে। তো এটা আপনারা একটু যে কোনো সার্ভিসিং সেন্টারে যেয়ে এটা আপনারা তাদেরকে বলবেন এটা আপনারা একটু পরিষ্কার করে দিতে। তারা কিন্তু তাদের কাছে ব্রাশ থাকে, তো ব্রাশ দিয়ে কিন্তু এইগুলা তারা খুব সুন্দর করে পরিষ্কার করে দিলে কিন্তু আপনার কথাগুলো খুব সুন্দরভাবে আপনারা শুনতে পারবেন। তো এভাবে চাইলে আপনারা আপনার ফোনের সাউন্ডটা বাড়াই নিতে পারবেন। এই অ্যাপসটি ব্যবহার করলে কিন্তু আপনার সাউন্ডটা কিন্তু অনেক অর্থেই বেড়ে যাবে, অবশ্যই বেড়ে যাবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো এভাবে আপনারা চাইলে খুব সহজেই এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো যদি ভিডিওটা একটু উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে এবং একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে আবার একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।